Assalamualaikum guys. So আজকে ভিডিওটা মূলত অয়েল চেঞ্জ নিয়ে, ইঞ্জিন অয়েল চেঞ্জ নিয়ে, আর এয়ার ফিল্টার আর অয়েল ফিল্টারটা অবশ্যই চেঞ্জ করবেন, কারণ এই দুটো ভালো ইফেক্টেড করে আপনার মাইলেজের কারণে। আর গাড়ির একটা ব্যাপার আছে যে ফ্রি হয়ে চলে না, একটা আনইজি ভাব থাকে গাড়ির ভিতরে। সো ওটার জন্য অয়েল ফিল্টার এবং এয়ার ফিল্টারটা অবশ্যই চেঞ্জ করবেন। তো এখন আসা যাক ইঞ্জিন অয়েল কোনটা নিচ্ছি। ইঞ্জিন অয়েল নিচ্ছি হইল মোটল 7100, যেটা সবসময় আমি ব্যবহার করি, আর এটার পারফরমেন্স খুবই ভালো। আমাকে বলছিল যে 300 ভি এর কথা বলছিলাম তাকে, মানে যার কাছ থেকে কিনছিলাম। তো সে বলছে যে 300 ভি থেকে 7100 সিনথেটিক যেটা, সেটা বেশি ভালো। আর আমি মূলত এইটাই সবসময় ব্যবহার করি, আর এইটার পারফরমেন্স খুবই জোস। আর আমি রেকমেন্ডেশন করবো আপনাদেরও নেওয়ার জন্য। আমি সবসময় 1200 টাকাতে কিনি, কিন্তু এবার 50 টাকা বেশি নিচ্ছে। 50 টাকা হয়তো বা কোনো একটা কারণে, তারপরে আপনারা 1200 টাকা একটু দামাদামি করে নেবেন। তো ইঞ্জিন অয়েলের সাথে নেবেন একটা অয়েল ফিল্টার। যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন তো একটা অয়েল ফিল্টার নেওয়ার চেষ্টা করবেন। অয়েল ফিল্টারটার দাম নিচ্ছে 80 টাকা। আর এটা হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারের দাম নিচ্ছে 200 টাকা। যার কাছ থেকে আমি ইঞ্জিন অয়েল কিনছি, ওনার কাছে এয়ার ফিল্টারটা উনি চাইতেছিল যে 450 টাকা। তো আমার কাছে একটু কেমন জানি লাগছে যে 450 টাকা এত তো এয়ার ফিল্টারের দাম হওয়ার কথা না। পরে আমি যার কাছ থেকে বাইক সার্ভিসিং এবং বডি কিটটা লাগাইছি, ওই ভাইকে ফোন দিই। তো ওই ভাই বলে যে আমার কাছে আছে তুমি চলে আসো আমার কাছে। তো উনি আমাকে 200 টাকায় রিজনেবল প্রাইসে দেওয়া দিচ্ছে। আর আমি আশা করি 200 টাকার ভিতরে আপনারা এয়ার ফিল্টারটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে গাড়ির আউটলুক। আর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা লাগবে। তো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেহেতু ইউটিউবে নতুন আমি, সো আপনাদের বেশি বেশি সাপোর্টের দরকার। তো আমি আশা করব আপনারা আমাকে ভালোবাসা সাপোর্ট দিবেন। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়। তো এইখানে কাজ আপাতত শেষ। এখন শুধু ইঞ্জিন অয়েলটা ভরতে হইব আর এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হইব। তো ইঞ্জিন অয়েল ভরার আগে আমি এয়ার ফিল্টারটাকে চেঞ্জ করে নিই, এতে সুবিধা হইব।
তো গাইস এই ছিল আজকে ইঞ্জিন অয়েল ও এয়ার ফিল্টার চেঞ্জ করার ভিডিও। সো ভিডিওটি যদি ভালো লাগে আর আপনাদের কাজে লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের ভালোবাসা কমেন্টের মাধ্যমে আমাকে দেখাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।